Hello friends, good afternoon. Welcome back to our channel. Today is 26th January, Republic Day, and now the time is 1 p.m. আমরা আজকে একটু তাড়াতাড়ি লাঞ্চ করব, বাট লাঞ্চ করার আগে এই যে আমাদের যে বেবিসগুলো আছে তাদেরকে আগে লাঞ্চ করতে দিয়েছি। আর আমরা আজকে একটু তাড়াতাড়ি লাঞ্চ করব কারণ আজকে একটু বেরোবার প্ল্যান আছে। আজকে আমি, বনু, মা, বাপি চারজনেই একটু বেরোবো। তো কী জন্য বেরোবো সেটা তো তোমরা দেখতেই পাবে। আমরা বিড়াল চাষ করেছি, দেখো 4 জন বিড়ালের চাষ করেছি। তোমাদের যদি দরকার লাগে নিয়ে যাবে আমাদের বিড়ালগুলো। তুই জায়গা খাচ্ছে দেখো। এইটা হচ্ছে মা আর এই তিনটা হচ্ছে বাচ্চা। এটা প্রথমের, এই দুটো এই হয়েছে। তুই খাগা, এখানে বসে আছে বৈশাখী। বৈশাখী তো চলে গেছে যা ওখানে খাগা, যা খাগা। বৈশাখীর যে প্রথমের বেবিটা না, মানে যে একটু এখন বড় হয়ে গেছে, সে এত বদমাস। ও একটা পট থেকে খাচ্ছিল, তো সেখান থেকে বৈশাখী খেতে গেল বলে ওকে এমন কিক মারলো, মানে বৈশাখী ভয়ে একদম পালিয়ে এলো। দিয়ে যে এইখানে যে বসেছে আর যাচ্ছেই না খেতে, তো তার জন্য বাপি এবার ওকে কোলে করে দিয়ে এলো যে তুই খা, ও চলে গেছে, ভয় নেই, আমরা আছি। তো এরপর তোমাদেরকে বলি যে আমরা আজকে কেন বেরোবো। অ্যাকচুয়ালি আজকে আমরা একটা ফ্রিজ কিনতে যাব। আমাদের ফ্রিজটা না একটু স্মল সাইজ, দ্যাটস ওয়াই আওয়ার ফ্রিজ ক্যানট অ্যাকোমোডেট অল দ্য স্টাফস। সো আমরা ডিসাইড করলাম যে একটা বড় ফ্রিজ কেনা যাক। মাম্মা অনেক দিন ধরেই বলছিল যে একটা ফ্রিজ কিনবো। অ্যাকচুয়ালি ওয়েটিং ফর দিস ডে বিকজ 26 জানুয়ারিতে না অনেক জায়গাতেই অনেক অফার দেয়। তো আমরা এখন চলে এসেছি রিলায়েন্সের যে ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টটা আছে সেইখানে। এর নিচেতে আছে গার্মেন্টস সেকশন আর দোতলায় আছে ইলেকট্রনিক্স সেকশন। তো আমরা সেখান থেকে একটা ফ্রিজ কিনবো বলে ডিসাইড করেছি। আর এখানে 26 জানুয়ারিতে অনেক অফার দেয়, তো চলো দেখা যাক কতটা অফারে আমরা পাই। আর এখানে মাম্মা আর বাপি মানে বুঝে নিচ্ছে যে কতটা অফার পাওয়া যাবে। ক্রেডিট কার্ডে কিনলে আরও কিছুটা অফ হবে, তো সেইগুলোই দেখছে আর কি। আর এই যে এই ফ্রিজটা আমরা কিনবো বলে ডিসাইড করেছি। দেখো তোমরা কেমন। অ্যাকচুয়ালি আমাদের ফ্রিজটা না ডিসাইড করাই ছিল, মাসিমণিরা এই একই ফ্রিজ কিনেছে বাট স্টিল কালারের, বাট আমরা কিনছি ব্ল্যাক কালারের। মাসিমণি আর আমাদেরটা একই, স্যামসাংয়ের, আর মডেলও এক। ফ্রিজ তো আমাদের চুজ করা হয়ে গেছে অ্যান্ড নাও উই আর জাস্ট ওয়ার্কিং অ্যারাউন্ড অ্যান্ড বিভিন্ন জিনিসগুলো দেখছিলাম, খুব ভালো লাগছিল। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা বলা হয়নি, আজকে নীলু আঙ্কেলও একটা ফ্রিজ নিচ্ছে, দুটো ফ্রিজ একসঙ্গে নেওয়া হবে। তো এই যে দেখো, একটা ব্লু কালারের আর একটা মারুন কালার, দুটো চুজ করা হয়েছে, তার মধ্যে একটা নেওয়া হবে। নীলু আঙ্কেল একটা সিঙ্গেল ডোর, ডাবল ডোর নয়। আর এখানে ভ্যারাইটি টাইপসের ফ্রিজ রয়েছে, দেখো তোমরা, খুব সুন্দর সুন্দর ফ্রিজ ছিল, বাট আমাদের ওইটাই সব থেকে মানে একদম কি বলবো, সবাই ওটাই বেশি প্রেফার করছে, মানে আমি, মা, বাপি, বনু, তার জন্য আমাদের ওটাই নেওয়া হলো। আর এখানে দেখো বনুর ভিডিও করছি বলে ভীষণ বিরক্ত হচ্ছে, বলছে আমার ভিডিও করিস না, বাট আমি তাও করে নিয়েছি, কি আর করা যাবে। তো আমাদের ফ্রিজ নেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে, মানে চুজ করা হয়ে গেছে। এরপর যে সমস্ত প্রসিডিওরগুলো থাকে সেগুলো আর কি হচ্ছে দোতলায়। আর আমি আর বনু এখন চলে এসেছি গার্মেন্টসের সেকশনে। তারপরে মাম্মাও আমাদেরকে জয়েন করেছে। আর এখন বসে আছি, বনু ট্রায়াল করছে, ট্রায়াল রুমে আমি আর মাম্মা বসে আছি। আমারও সব ট্রায়াল লাগে না, বাট বনু একটু ট্রায়াল করে। এখন তবু ট্রায়াল রুম ফাঁকা আছে, বাট যখন ওই লাইন দিয়ে ট্রায়াল করতে হয় আমার জাস্ট বিরক্ত লাগে, আমার কোনো দরকার নেই ট্রায়াল করার। তো
তো আমরা রিলায়েন্স থেকে বেরিয়ে পড়েছি, প্রবাবলি কালকে ওরা ফ্রিজটা ডেলিভারি দেবে। আর এখন আমরা বর্ধমানের টাউন হলে চলে এসেছি, ওখানে খুব সুন্দর মাঘ উৎসব হচ্ছে, মানে খুব সুন্দর মেলা হচ্ছে। তো সেখানেই একটু চলে এলাম, যেহেতু হাতে একটু টাইম আছে তো ভাবলাম একটু মাঘ উৎসবটাও ঘুরে যাই। খুব সুন্দর মেলা বসেছে, পিঠে পুলি বিক্রি হচ্ছে, বেশ ভালো লাগছে, আবার অনুষ্ঠানও হচ্ছে। তো আমরা টাউন হল থেকে বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে বেলুনসগুলো দেখে আমি নিজেকে আর রেজিস্ট করতে পারিনি, ক্যাপচার করে নিলাম। তো চলো এখন বাড়ি যাই, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো এটা হচ্ছে নেক্সট ডে, মানে 27 জানুয়ারি, ওই সকাল 11টা 11:30 মতো বাজছে। আর এই যে ফ্রিজ ডেলিভারি দিতে চলে এসেছে। ওরা কবে সেট আপ করবে সেটা এখনও জানি না, বোধহয় আগামীকাল বা আজকে বিকালেও হতে পারে, আই এম নট শিওর। তো এখন ওরা ডেলিভারি করে দিয়ে যাচ্ছে। তো আজকের মতো ভিডিওতে আর কিছু দেখাবার নেই, ভিডিওটা আর এক্সটেন্ড করছি না, এখানেই এন্ড করছি। তোমাদের যদি কিছু ভিডিওর মধ্যে ভালো লেগে থাকে, প্লিজ টু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, অ্যান্ড ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল। সি ইউ ইন দ্য নেক্সট ব্লগ। টাটা।